Bismillahirrahmanirrahim. Assalamu alaikum. Welcome back to my cooking channel Sileti Raduni Ives. I hope আপনারা সব ভালো আছেন। যেহেতু ঈদ সামনে, ঈদ আইলে আমরা সব অনেক ব্যস্ত হইয়া থাকি, ফিটা হান্দে সব কিছু বানানি লাগে, অনেক টাইম স্পেন্ড করা লাগে কিচেনও। তো ওটা মাথাতে রাখিয়া আমি একটু সিম্পলভাবে চিকেন পোলাও রেসিপি লইয়া আইলাম, যাতে আপনারা অনেক টাইম সেভ করতে পারেন। টাইম সেভ করলে কিন্তু মন্দ না, রাইট? সো লেটস গো, আমরা স্টার্ট করি রেসিপিটা। ফার্স্টেও দেখতে পারো আমি খালি জেলার চাউল নিছি। চাউল নিয়ে আমি পানি দিয়া 6-7 বার বালা করি ওয়াশ করিয়া ক্লিন করিয়া নিমুকি নিয়া আবার পানি দিয়া ভিজাইয়া রাখিলাম। সো ফার্স্টে আমি প্রসেসগুলা দেখাইলাম। আমি অ্যাকচুয়াল রান্না স্টার্ট করার আগে জেলা সপ্তাহ রেডি করিয়া নেই, ওটা আপনার কাছে শেয়ার করবো। সো ভিডিওটা কিন্তু স্কিপ না করি দেখা। আলহামদুলিল্লাহ, আই হোপ আপনারা সবল ভালো লাগবো। তো আমি চিকেন পোলাও আমি সিদ্ধ ডিম দিমু। তো দেখতে পারা একটু হইলো ডিম সিদ্ধ করেন একটা মেশিন, ডিম দিয়া ওলা একটা তারা টুলস দিয়া দে শুইলা খান ওটা দিয়ে খানা করিয়া এন্ড দেন পরিমাণ মতো পানি দিয়া স্টার্ট করিয়া দিলে এটা যখন ডিমটা সিদ্ধ হয়ে যাইব তখন অটোমেটিক একটা সাউন্ড করে এন্ড অটোমেটিক বন্ধ হয়ে যায়। অনেক ইজি, সিম্পল, টাইম সেভিং। আপনারা সবে অ্যামাজনও পাইবা। সো এখন আমার ডিম সিদ্ধ হওয়ার এন্ড দেন চাউলও ভিজাইয়া রাখি লাইছি। সো এখন আমি চিকেন বুনিমো। তো ফার্স্টে দেখতে পারা সব ধরনের গরম মশলা দিছি, তেজপাতা, দালচিনি, এলার্চি, বেসিক স্পাইসিস আমরা সব বাঙালিয়ে ইউজ করি। আমি আর কয়টা দিলাম একটা আর কইরাম না, আপনারা দেখতে পারা। তো এন্ড দেন আমি অলিভ অয়েল দিছি। অলিভ অয়েল পরিমাণ লাইক 1/3 কাপ হইব। তারপরে আমি ফ্রোজেন করিয়া রাখছিলাম জিঞ্জার, গার্লিক, আদা রসুন পেস্ট, ওগুলা দিলাইলাম। সো দিয়া যেহেতু একটু ফ্রোজেন আমি একটু গুড়িয়ে রাখছি, এখন ওগুলার আমি বালা করে গোল্ডেন ব্রাউন করিয়া নিছি গিয়া নিয়ে আমি চিকেন দিলাইছি। এই চিকেন কিন্তু অত স্পাইসি হয় না। সো করে যদি বাচ্চারা তখন তারাও কিন্তু অনেক বালা পাইবা, তার লাগে অনেক পারফেক্ট হইব এই রেসিপি। এখন আমি ছোটো স্মল সাইজের 2টা পেঁয়াজ কাটিয়া দিলাইছি। সো চিকেনটার বিটটা তাকে যখন পানি বাড়ি যাইব তখন পেঁয়াজ দিলাইমো। পেঁয়াজ দিয়া কিন্তু আমি হালকা হলুদ দিছি, একটা অপশনাল, না দিলেও পারবা। যেহেতু আমি যে রাঁধুনি তেহারি মশলা আছে ওটা ব্যবহার করি, আর একটা কিন্তু স্পাইসি কম থাকে, জাল থাকে না, ও কারণে ওটা আমি ব্যবহার করলাম। টাইম সেভিং, ইউনো। তো আপনারা চাইলে ওলা বাড়ার মশলা দিয়েও ব্যবহার করতে পারবা, অথবা গরুর যে হলুদ, দনিয়া, জিরা, গুরা ওগুলা দিয়েও সিম্পল করিয়া পোলাও তৈরি করা যায়। তো দেখতে পারো আমি তেহারি মশলা, সো তেহারি মশলা যে প্যাকেটও থাকে ওটার হাফ মশলা আমি দিমু, পুরাটা দিতাম না, হাফ দিমু। প্রায় 2 থেকে 3 টেবিল চামচ, 3 টেবিল চামচ অ্যাকচুয়ালি। সো মশলা দিয়ে আমি বালা করিয়া লাড়িয়া নিমু গিয়া, আর কিছু আমি দিতাম না। আর লবণ, আপনারা কিন্তু মশলার মাঝেও লবণ থাকে। সো লবণটা আমি যেহেতু প্রায় সময় বানাই, আমার একটা আন্দাজ আছে, আমি লবণও একটু দিছি। আপনারা চাইলে যখন একেবারে লাস্টে দিয়া যখন পানি দিবা পোলাও সিদ্ধ হওয়ার লাগিয়া, তখন লবণটা একটু চেক করে নিতে পারেন, লাগলে একটু অ্যাড করবা। সো ব্যাস, দ্যাটস ইট। ও মশলা আর কিছু লাগতো না। আর টমেটো আমি দিমু। সো ফ্রোজেন টমেটো করিয়া রাখছিলাম, আমি টমেটো দিলাইলাম। দিয়া আমি ওয়েট করমু চিকেনটা পালা করে বুনা হওয়ার পর্যন্ত। সো এখন দেখতে পারা প্রায় অনেকটাও পেঁয়াজ সিদ্ধ হয়ে আইছে, আর অনেকটা পানিও বার হইছে। সো লাড়িয়া আমি আবার গুড়িয়া দিমু। সো প্রায় অনেক সময় বুনা পরে দেখতে পারা পালা করে কিন্তু চিকেনটা বুনা হয়ে গেছে। এখন আমি চিকেন তুলিয়া নিছি, কিনিয়া একটু তেল দিছি, দিয়া আমি ডিমটারেও একটু লাড়িয়া কালার করিয়া নিমু গিয়া, গোল্ডেন করিয়া নিমু গিয়া। আমি হলুদ দিছি আর একটু লবণ দিছি, দিয়া ডিমটারে আমি বালা করে লাল করিয়া নিমু গিয়া। সো এখন দেখতে পারা ডিমটা অলমোস্ট লাল করা হয়ে গেছে। এখন আমি ডিমও তুলিয়া নিমু গিয়া। সেম ডেগো, কিন্তু কোনো সেপারেট ডেগ লাগতো না।
সো ডিম তুলিয়া নেওয়ার পরে এখন আমি ঘি দিমু। সো ঘি আমি প্রায় 2.5 টেবিল চামচ দিছি ঘি। আপনারা যদি ঘি চাই না হালকা একটু তেল দিতে পারবা দিয়ে এখন আমি ফুলাওর চাউলটালে বাজিয়া নিমু গিয়া। সো দেখতে পারছেন যে ফার্স্টে আমি চাউলটারে ভিজিয়া রাখছিলাম, ঠিক এই মুহূর্তে এখন যেহেতু আমি বাজিমু সো এর 2 মিনিট আগে আমি চাউলের সব ফানিগুলো জড়াইয়া নিছি গিয়া নিয়ে এখন আমি বাজিয়ে নিম কি। সো আপনারা রান্না স্টার্ট করার আগে ভিজাইয়া রাখি লাইবা, এন্ড দেন যখন টাইম আইব চাউল বাজার তখন তুলিয়া চাউলটা বাজিয়ে নিবা কি। সো চাউল আমি অনবরত বাজিয়া নিছি। বাজিয়া নেওয়ার পরে যখন চাউলের একটা অনেক সুন্দর গ্রান বার হয়েছে, একটা চনচন শব্দ হয়েছে, চাউল জোরা হয়ে গেছে, তখন আমি সব চিকেনগুলা দিলাইছি। আর চিকেন দেওয়ার পরে কিন্তু আমি যে ডানো পাউডার দুধ আছে এটা স্কিপ করতে পারবা, না চাইলেও না দিতে পারবা, বাট আমি দিয়া থাকি। সো ডানো আমি 2 টেবিল চামচ যে ডানো পাউডার দুধ আছে ওটা দিছি 2 টেবিল চামচ, আর একটু 1 টেবিল চামচ আমি চিনি দিছি। সো যাতে একটু ব্যালেন্স হয় লবণের মাঝে, যে কোনো জিনিসের মাঝে একটু চিনি দিলে স্বাদটা আরও একটু দ্বিগুণ বাড়ে। সো ওগুলো আমি দিছি, দ্যাটস ইট, আর কিছু না। এখন আমি পানির পরিমাণটা কইরাম। সো যে কাপ দিয়া বা যে কোনো মেজারমেন্ট যেটা দিয়ে আপনারা চাউল নিবা সেম কাপ দিয়ে আপনারা, যেমন ধরো আমি 1 কাপ চাউল নিছি, সো আমি 1 কাপ পানি দিছি, 1.5 কাপ পানি দিছি গরম পানি। আপনারা যদি সিঙ্কও গরম পানি থাকে না, আপনারা অন্য চুলামকে একটু পানি গরম করিয়া নিতে পারবা। সো দ্যাটস দ্য মেজারমেন্ট। 1 কাপ চাউল 1.5 কাপ পানি দিছি আমি দিয়া। এখন আমি একটু রোজ ওয়াটার দিলাইলাম 2-3 ফুটা, এরপরে কেওড়া জল যেটা ওগুলোও দিমু, আর আমি ব্ল্যাক পেপার দিমু। এর লগে আমি লবণে ওইসে কিতা ওটাও আমি চেক করিয়া নিমু গিয়া। সো দ্যাটস ইট। যখন আপনারা পানি দিবা তখন কিন্তু চুলার আওয়াজ একেবারে হাইতে রাখবা, আর হরা দিয়েও কোনো গুড়িয়া রাখা লাগতো না, ওলা রাখবা। আমি স্কিপ করতাম না, আপনারা দেখবা আমি কিলা করলাম। সো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করিয়া নিমু কি আপনারা দেখবা। সো আমি এক করি সপ্তাহ দিয়ে আমি কিন্তু চুলার আওয়াজটা হাই, এজ সুন এজ আপনারা পানি দিবা, দেওয়ার পরেও কিন্তু চুলার আওয়াজটা হাই করি লাইবা। করিয়া আপনারা একটু ফরফরে লাড়িয়া দিবা। উতরাইয়া যখন ফুরাটা পানি টারি যাইব তখন চুলার আওয়াজ একেবারে লতে দিয়া হরা দিয়ে গুটিয়া রাখি লাইবা 5-10 মিনিটের লাগিয়া। সো দেখতে পারো আমি কিন্তু স্কিপ করছি না, হয়ে আপনারা দেখবা চুলার আওয়াজটা হাই রাখিয়া কিন্তু আমি কুক করছি। সো যখন পানি একেবারে টানি যাইব তখন ওলা হরা দিয়ে গুড়িয়া হলার কোনো খানা থাকলে ওলা লং একটা দিয়া বা টিস্যু পেপার দিয়া গুড়িয়া রাখি লিতে পারবা যাতে ফাফটা না যায়। এখন দেখতে পারা প্রায় 10-12 মিনিট পরে চুলার চাউলগুলা কিন্তু ফুলাওটা অনেক সিদ্ধ হয়ে গেছে, ফুরাটা সিদ্ধ হয়ে গেছে। জাস্ট উপরের ওগুলো আমি লাড়িয়া নিচে দিলাম, আর অনেক জোরজোরা হয়েছে, অনেক জোরজোরা হয়েছে, মাশাল্লাহ অনেক মজা টেস্টি হয়েছে। সো এখন আমি একটা প্লেটও লাড়িয়া তুলিয়া দেখাইলাম। রেসিপিটা কিন্তু খুবই সিম্পল। আসলে আমরা যারা রান্না করি বা রান্ধি, হাউস ওয়াইফ যারা বা রান্ধি সবে কিন্তু চাই যে একটু ট্রিক, একটু কলে কৌশলে যদি একটু কম সময় লাগে কিচেনে কোনো জিনিস তৈরি করতে বা করো যেটা আছে তা দিয়ে মজার একটা ডিশ বানাইতে, অলওয়েজ কিন্তু আমরা ওটাও প্রিফার করি, কারণ কুকিং ইটস নট এ ইজি জব। সো it's very hard and also অনেক টাইম কনজিউমিং। সো টাইম সেভ করলে যে কোনো ডিশ বানাইলে যদি মজা হয় আর পারফেক্ট হয় তাইলে তো আর কোনো কথাও নাই। সো আই হোপ আমার এই ডিশটা আপনাদের কাছে ভালো লাগছে। সবে ট্রাই করবা, বানাইবা, সবার লগে শেয়ার করবা এই রেসিপিটা। আর অগ্রিম ঈদের শুভেচ্ছা আপনারা সবরে। আর থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ, সব ভালো থাকবা।